এখন আছি কাঞ্চনজঙ্ঘা ফলসে। আমার পেছনে কাঞ্চনজঙ্ঘা ফলস। জাস্ট হ্যাভ আ লুক at the natural marvel. চলুন বন্ধুরা, আজকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি পেলিং এর কাঞ্চনজঙ্ঘা ফলস থেকে। পেলিং থেকে কাঞ্চনজঙ্ঘা ফলসের ড্রাইভিং টাইম মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা, আর গ্যাংটক থেকে গেলে সময় লাগবে 5 ঘন্টার মতো। চলুন আমরা এনজয় করি একসাথে। এই সিঁড়ি দিয়ে আমরা এখন উঠবো, দেখা যাক। আমার পাশ দিয়ে বয়ে যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। পাহাড়ের পাথরের খাঁজ দিয়ে দিয়ে তৈরি হওয়া সিঁড়ি। মাই গুডনেস, দ্য প্লট থিকেন্স নাও। My goodness. এই কাঞ্চনজঙ্ঘা ফলসের এন্ট্রি ফি রাখা হয়েছে 20 টাকা করে, আর নিচে অনেক ছোট ছোট দোকান রয়েছে যেখানে চিপস, চকলেট, ক্যাডবেরি এবং আরও অনেক স্ন্যাক্স আইটেমস পাওয়া যায়। আপনারা ট্রাই করতেই পারেন। বন্ধুরা, পেলিংয়ে এলে আপনাদের আসতেই হবে এই কাঞ্চনজঙ্ঘা ফলসে, না এলে কিন্তু মিস করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। ধন্যবাদ।